সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে মার্চ 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মেসার্স হামজা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম অরণখোলা হাটের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আসার পর দেখলাম বেশ কিছু নতুন গরু উনি সংগ্রহ করছে। আর এখান থেকে মূলত ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা ও মাঝে মাঝে গাভী গরু বিক্রি করা হয়। তো পূর্বের ন্যায় আবারও যে গরুগুলো সংগ্রহ করছে আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের, কেমন বয়সের গরুগুলো রাখছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ ভালো। তো পূর্বের ন্যায় আবার কতগুলো গরু সংগ্রহ করছেন? আছে ভাই 22টার মতো গরু আছে। 22টার মতো গরু আছে। ষাঁড়, বকনা, গাভী উভয় ধরনের গরুই আছে। জি ভাই। যার যেমন গরু পছন্দ চাইলে আপনার ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবে। জি ভাই। আপনার ঠিকানাটা একটু বলবেন। আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে বাসা। মেসার্স হামজা ডেইরি ফার্ম। জি। আর আপনার নাম? আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আচ্ছা, তো এখানে এসে আপনার নাম বললো যে কেউ আপনার খামারটা দেখাই দিবে। হ্যাঁ, রবিউল ইসলাম বললে তো দেখাতে পারেন। এখানে 3টা রবিউল ব্যবসা করে। হ্যাঁ। সিঙ্গাপুর প্রবাসী রবিউলের কথা বললে যে কোনো লোক দেখাই দেবে। যে কোনো দর্শক আপনার খামারটা বা যে কোনো লোক দেখাই দিবে। জি জি। তো এখানে এসে দর্শক গরুগুলো কিনতে পারবে। জি। তো চলেন আপনার নিকট যে গরুগুলো আছে এগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন। আচ্ছা ভাই। রবিউল ভাই, শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। 09 ট্যাগের একটা বাচ্চা। এটা কোন জাতের বাচ্চা? এটা একটা শাহিওয়াল 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা। 100 শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। জি। বয়স কেমন এটার? বয়স এটা 4 মাসের মতন বয়স হবে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ, খাবার দাবারে ঠিকঠাক? জি জি, গত রাতে নামছে, সম্পূর্ণ সুস্থ গরু। কোন দর্শক চাইলেই গরুটা তার খামারে নিতে পারে। ট্যাগ নাম্বার 9। দাম রাখছেন কেমন এটার? এটার দাম রাখছে হচ্ছে 75,000 টাকা ভাই। 75,000 টাকা সিঙ্গেলে নিলে। জি ভাই। আর এটার সঙ্গে আরেকটা আছে, দুইটা জোড়ায় আপনি আবার দাম বলে দিবেন। জি জি, জোড়ায় আবার দাম বলে দেবো। তো এটা সাইড করে দেন। এটার যে জোড়াটা আছে জোড়াটা দর্শকদের দেখাই। আচ্ছা ভাই। অবশ্যই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, মানে প্রথমটার জোড়ার অপর যেটা নিয়ে আসছেন আপনি, এইটা এটাও একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? বয়স ওইটার সেম বয়স হবে। ওইটার মতোই সেম বয়স হবে। তবে এগুলো 23 সাল প্রজেক্টের বাচ্চা। কোনো দর্শক যদি চায় 23 সাল উপলক্ষে নিয়ে রেডি করতে পারে। জি, এটা 23 সালে একটা বিগ গরু হবে। আচ্ছা, তো আমাদের আজকের প্রোগ্রামের এটা হচ্ছে প্রথম জোড়ার দ্বিতীয়টা। এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হচ্ছে 72,000 টাকা। 72,000 টাকা সিঙ্গেলে নিলে। জি ভাই। আর এই দুটা যখন জোড়ায় নিবে, জোড়ায় কেমন দাম রাখছেন আপনি? ভাই জোড়ায় যে তেল কোনো কথাবার্তা চলবে না, একই দাম ভাই। হ্যাঁ, 1,42,000 টাকা দাম। 1,42,000 টাকা একদম। দুইটা গরু পরপর প্রথম জোড়া। কোনো দর্শকের দেখে পছন্দ হলে, দুইটা বাচ্চাই পছন্দ হওয়ার মতো বাচ্চা আছে। দুইটা বাচ্চার আপনি দেখেন গলার কম্বল, লাভি প্লাস চুট, হ্যাঁ, পাছার সাইজটা, বডি স্ট্রাকচারটা অল স্কোয়ার সবকিছু দেখে যদি কারো পছন্দ হয় 1,42,000। জি, 1,42,000 টাকা দাম রাখছে ভাই। এটা সাইড করে দেন। এবার বেশ কিছু গরু প্যাকেজ আকারে লট করছেন, ওইগুলো দর্শকদের দেখাই। তো এই পাশে আরো একটি লাল রঙের বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এটা বয়স হবে 8 মাস, 8.5 মাস এরকম। 8 মাস, 8.5 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ? জি, সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারের দিক দিয়েও ঠিকঠাক? জি, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। গত রাতে নামছে, তাও যে পরিপূর্ণ খাওয়া খাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই। তো এটা ট্যাগ নাম্বার কত? 26 নম্বর ট্যাগ। 26 নম্বর ট্যাগ। দাম রাখছেন কেমন এটা? 54,000 টাকা দাম রাখছি ভাই। 54,000 টাকা। দরদামে কি সুযোগ আছে? সামান্য কিছু সুযোগ আছে। সম্মানী রক্ষা টাইপের? জি, আমি জানেনই আমি এক রেটে বিক্রি করি, সামান্য কিছু সম্মানজনক করার লাগে। এটা সাইড করে দেন। লিস্ট টাইপের বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? এটা বয়স 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাসের মতো বয়স হবে। জি জি, 100 সম্পূর্ণ শাহিওয়াল সুস্থ? জি জি, সম্পূর্ণ কেউ চাইলেই সামনের বছর কুরবানি উপলক্ষে নিয়ে এই গরুগুলো রেডি করতে পারে। 23 সালে কুরবানির জন্য এটা রেডি করতে পারবে। তো এটা ট্যাগ নাম্বার কত? 07। 07। এটার দাম রাখছেন কেমন? এটা রাখা হচ্ছে 62,000 টাকা ভাই। 62,000। সম্মানজনক দরদামের জায়গা আছে। জি ভাই। এটা সাইড করে দেন। পরবর্তী যেটা আছে ওটা দেখাই। আচ্ছা ভাই। পাশে আরো একটি সুন্দর করে বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, ষাঁড় বাচ্চা। এটা একটা গির বকনা ষাঁড় বাচ্চা ভাই। গিরের ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? এটার বয়স হচ্ছে 8 থেকে 9 মাস হবে। 8 থেকে 9 মাস। এখন সব ধরনের খাবার দাবার খায়? জি জি। কোনোটার কোনো সমস্যা নাই? না ভাই, এটা কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা ট্যাগ নাম্বার কত? এটা 27 নম্বর ট্যাগ। 27 নম্বর ট্যাগ। দাম রাখছেন কেমন এটা? 60,000 টাকা দাম রাখছি ভাই। 60,000 টাকা দাম রাখছেন। সম্মানজনক দরদামের জায়গা আছে। জি জি। এটা সাইড করে দেন। পাশে আরেকটা বাচ্চা আছে, ওটা দর্শকদের দেখাই। আচ্ছা। এই পাশে আরো একটি বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, 19 নম্বর ট্যাগ। এটা একটা ষাঁড় বাচ্চা ভাই, শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? এটা বয়স 8-9 মাস হবে। 8-9 মাস হবে। যেহেতু সামনেই কোরবানি আর প্রায়
95 দিন বা 98 দিনের মতো আছে। তো কেউ চাইলে এই বছর কোরবানিতে সব গরু ছাঁটাই করার পরে সামনের বছর উপলক্ষে খামার খালি হয়ে গেলে এই গরুগুলো নিয়ে রেডি করতে পারবে। জি জি। বয়স কেমন আছে এটার? এটারও 8-9 মাস বয়স হবে। 8-9 মাস। দাম রাখছেন কেমন? এর দাম হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা। যে এই গরুটার বডিটা দেখেন খুব সুন্দর একটা গোলগাল হয়ে গেছে। গোলগাল বডি, গরুটা মায়ের দুধ পাইছে ভালো মনে হয়, এই কারণে গ্রোথটা ভালো আসছে, গ্রোথটা খুবই ভালো আসছে। আর এই চারটা যদি একসঙ্গে নেয় কেমন দাম রাখছেন? এবারে চারটা দিলে একসঙ্গে লাগে 59,000 টাকা করে দাম পড়বে। 59,000 টাকা পার পিস। জি। এই চারটা একসঙ্গে নিলে। জি জি। এবার দুইটা সারের একটা প্যাকেজ আছে, চলেন সেই দুইটা প্যাকেজ দর্শকদের দেখাই। আর একটা পাকড়া সার আপনি আমাদের সামনে নিয়ে আসছেন আনকমন কালারের। এটা গির একটা ষাঁড় বাচ্চা ভাই। গিরের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? বয়স ভাই এটা 7 মাসের মতন বয়স। 7 মাসের মতো বয়স হয়েছে। সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ। গরুটা আসছে যখন খাবার দাবার খুব ভালো গরু, খাবার দাবারের চাহিদা আছে। ট্যাগ নাম্বার কত এটার? এটার ট্যাগ নম্বর হচ্ছে 25 নম্বর ট্যাগ। 25 নম্বর ট্যাগ। দাম রাখছেন কেমন এটার? 46,000 টাকা। 46,000 টাকা। জি। এটা সাইড করে দেন। এটার পাশে আর একটা জোড়া আছে লাল রঙের পাশেই। এটা কোন জাতের বাচ্চা? এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? এটা বয়স 6 মাসের মতো, 5-6 মাস হবে। 5-6 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ ভাই। আচ্ছা, তো এটার ট্যাগ নাম্বার কত? 24 নম্বর ট্যাগ ভাই। এটা সিঙ্গেলে নিলে কেমন দাম? এটা 41,000 টাকা দাম। 41,000 টাকা। আর দুইটা একসঙ্গে নিলে? দুইটা একসঙ্গে নিলে 42,000 করে দাম পড়বে। 42,000 টাকা পার পিস। জি। আচ্ছা, তো এটা সাইড করে দেন। আরো বেশ কিছু গরু আছে, ওইগুলো দর্শকদের দেখাই। আচ্ছা। তো বলবো এই পাশে একটা বাচ্চা সহ গাভী আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। ভাই এটা হচ্ছে গাভীটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের ক্রস। শাহিওয়াল ক্রসের একটা গাভী। জি। আর বাচ্চাটা হচ্ছে বাহামা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স? বাচ্চার বয়স 1 মাসের মতন হয়েছে ভাই। 1 মাসের মতো হয়েছে। আর গাভীটার বয়স? গাভীটার বয়স হচ্ছে 4 দাঁত, মানে দ্বিতীয় বাচ্চা। 4 দাঁতে, সেকেন্ড টাইম বাচ্চা। জি। দুধ খাওয়ার মতো দুধ আছে এটার? আবার দুধ খাওয়ার মতো সকালে 7-8 কেজি দুধ হবে। সকালবেলা 7-8 কেজি। কোন দর্শক চাইলে এখানে এসে দহন করে বা লাইভ ভিডিও কলে দহন করা দেখে গরুটা কিনতে পারবে? জি ভাই পারবে। আচ্ছা, গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ আমার জানা মতো। গত রাতে নামছে, তাও মাশাআল্লাহ দেখেন পালানটা পালান ভালোই আসছে। এটা আজকের প্রোগ্রামের প্রথম গাভী। দাম রাখছেন কেমন? ভাই দাম রাখছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা। দরদামের সুযোগ আছে? সামান্য কিছু দরদামের সুযোগ আছে। আচ্ছা, এই গাভীটা ধর কোনো মতো লস হবে না, কারণ কি এই বাচ্চাটা বাচ্চাটা বড় করতে পারে, বাচ্চাটা একটা সম্পদ হবে। জি এটা একটা ভালো সম্পদ হবে। আর এটা যখন গাভীটা আবার হিটে আসবে এর থেকে একটা ভালো মানের সিমেন্ট দিয়ে ভালো মানের একটা বাচ্চা পরবর্তীতে আবার নিতে পারবে। জি জি। তারপর গাভীটা দেখেন 4টা বার 4 জায়গায়। হ্যাঁ, খুব সুন্দর একটা মানে খাওয়ার মতো দুধ এর থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ পাওয়া যাবে। তো এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই। আচ্ছা ভাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটা আপনি নিয়ে আসছেন, এটা একটা ফ্রিজিয়ান ক্রস গাভী ভাই। ফ্রিজিয়ান ক্রস গাভী। জি। আচ্ছা, বয়স কেমন? বয়স হচ্ছে এটা 4 দাঁত। 4টা দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। কিউট একটা লাল রঙের বাচ্চা, বকনা বাচ্চা। জি বাচ্চাটা ভালো। বাচ্চাটার বয়স ধরুন গতকাল আসছে, আসার সময় লাভই ছিল, কিন্তু মনে হয় গাড়িতে পড়ছে। আচ্ছা, গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? জি ভাই আমার জানা মতো সম্পূর্ণ সুস্থ ভাই। তো এটা কি খাওয়ার মতো দুধ টুধ হবে? হ্যাঁ কালকে আমাকে ধরেন 7 কেজি দোয়া দিছে। আচ্ছা, সামনে যেহেতু রোজায় সবারই দুধের চাহিদা আছে, কেউ চাইলে নিতে পারে। তো এটার দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,16,000 টাকা। 1,16,000 টাকা আপনি দাম রাখছেন। কোন দর্শকের পছন্দ হলে কথা বলে বুকিং দিবে? জি জি ভাই। এটা সাইড করে দেন। 3 নাম্বার যে গাভীটা আছে ওটা দেখাই। আচ্ছা ভাই। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা একটা শাহিওয়াল গাভী ভাই। শাহিওয়ালের একটা গাভী। বয়স কেমন? বয়স হচ্ছে 2 দাঁত। 2টা দাঁত। জি। প্রথম বাচ্চা? জি প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স? বাচ্চার বয়স 9-10 দিন হবে। 9 থেকে 10 দিন। গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ ভাই। দুধ কতটুকু আছে? ভাই ওখানে যেখান থেকে কিনা হয়েছিল ওখানে 5 কেজির মতন দহন করে দিই। 5 কেজির মতো দহন করা হয়েছে। কেউ চাইলে দেখে শুনে নিতে পারে। এটার দাম রাখছেন কেমন? ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা। জি। একটু আলোচনার সুযোগ আছে? সামান্য কিছু না বললেই নয়। আচ্ছা, এটা সাইড করে দেন। বেশ কিছু বকনা আছে, এগুলো দেখাই। জি আচ্ছা। তোরা বলবো এই পাশে সুন্দর একটা বকনা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কোন জাতের বাচ্চা ভাই এটা? এটা গির বকনা বাচ্চা। গির বকনা, যে কান মাথা উল্টানো, এটাই তার বৈশিষ্ট্য। জি কান মাথা উল্টানো, কানটা অনেক বড় কান। হ্যাঁ, বয়স কেমন আছে এটার? বয়স এটা 13 থেকে 14 মাস হবে। 13 থেকে 14 মাস। যারা গির গরু লালন পালন করতে চায়, শখ আছে, তারা চাইলে এটা দেখতে পারে। জি জি ভাই। তো এটা হচ্ছে প্রথম বকনা। দাম রাখছেন কেমন? ভাই জোড়াটার দাম বলবো না, এটা হাইটে থাকবে। দামটা আলোচনার মাধ্যমে তারপরে নিতে হবে। জি জি। তো এটা ছিল প্রথম। সাইড করে দেন। এটার যে অপরটা আছে পাশেই, চলেন সেটা একটু দর্শকদের দেখাই। পাশে যেটা আছে এটাও একটা গির ভাই বকনা। এটাও একটা গির বকনা। জি। এটার বয়স কেমন? এটাও তো 14 মাসের মতন হবে। 14 মাসের মতোই বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ ভাই। তো এই বাচ্চাগুলো হিটে আসবে কতদিন বয়স এটা হলে? 18 মাসের মতন হিটে আসে। 18-19 মাস বয়স হলে হিটে আসে। জি। তো দুইটা গরুর দামে আপনি আলোচনার মাধ্যমে রাখছেন। কোনো দর্শকের দেখে পছন্দ হলে
আপনার সঙ্গে আলোচনা করে তারপরে নিতে হবে। জি জি, এই দুটা গরু আমার কেনাও এক বাসায় থেকে কেনা, একই সাতটার গরু। একই সঙ্গে কেনা, আপনি একই সঙ্গে বিক্রি করার ইচ্ছা আছে? জি, আমার টার্গেট আছে একই সঙ্গে কেউ যদি নিতে ইচ্ছুক হয় একই সঙ্গে বিক্রি করবো। আচ্ছা, তো এটা সাইড করে দেন, বেশ কিছু ছোট বাচ্চা আছে, এবার চলেন ওইগুলো দর্শকদের দেখাই। আচ্ছা ভাই, পাশে আরো একটি বকনা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটার ট্যাগ নাম্বার? এটা ট্যাগ নম্বর 19 নম্বর ট্যাগের একটা বকনা, বয়স কত মাস? বয়স এটা 10 মাস 11 মাস হবে। 10 মাস 11 মাসের মতো বয়স হবে। কেউ চাইলে জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে। জি জি ভাই। দাম রাখছেন কেমন এটা? দাম হচ্ছে 46,000 টাকা ভাই। 46,000 টাকা আপনি দাম চাচ্ছেন, কারো দেখে পছন্দ হলে কথা বলে নিতে পারবে। জি জি, গরুটা খুবই ভালো, দেন কম্বল লাভি প্লাস পালান্ডা, মানে এই গ্রেটের একটা বাচ্চা। যে কেউ দেখলেই পছন্দ হবে, কারো পছন্দ হলে কথা বলে নিতে পারে। এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে ওটা দেখাই। আচ্ছা ভাই, একটি বকনা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। বয়স কত মাস? এটা বয়স 10 মাসের মতো। 10 মাসের মতোই বয়স হবে। সম্পূর্ণ সুস্থ? জি, আমার জানা মতো সম্পূর্ণ সুস্থ। খাবার দাবারের দিক দিয়েও ঠিকঠাক? জি জি। আচ্ছা, তো এটা দেখে যদি কারো পছন্দ হয়, এটার দাম কেমন? এটার দাম রাখছে হচ্ছে 43,000 টাকা। 43,000 টাকা। কোনো দর্শকের পছন্দ হলে সীমিত দরদামের জায়গা আছে। জি জি। এটা সাইড করে দেন, তার পাশে আরো একটি বকনা আছে, ওটা দেখাই। একটি বকনা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা বকনা, বয়স কত মাস? বয়স এটা মানে 9-10 মাস হবে। 9-10 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ? আমার জানা মতো ভাই সম্পূর্ণ সুস্থ। খাবার দাবারের দিক দিয়ে ঠিকঠাক? জি জি। আচ্ছা, কোনো দর্শকের যদি এটা পছন্দ হয়, এটার দাম কেমন? এটার দাম রাখছে 43,000 টাকা ভাই। 43,000 টাকা। কোনো দর্শকের দেখে পছন্দ হলে আপনার সঙ্গে কথা বলে বুকিং দিবে। জি জি। আর এটা ট্যাগ নম্বর হচ্ছে 21 নম্বর ট্যাগ। 21 নম্বর ট্যাগের একটা বকনা ছিল, এটা সাইড করে দেন। পাশে আরেকটি বকনা আছে, ওটা দেখাই। আচ্ছা ভাই, তো এই পাশে আরো একটি বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা একটা শাহিওয়াল বকনা ভাই। শাহিওয়ালের বকনা। বয়স? বয়স এটা হচ্ছে 9 মাসের মতন। 9 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ? আমার জানা মতো সম্পূর্ণ সুস্থ ভাই। আচ্ছা, ট্যাগ নাম্বার কত এটা? 22 নম্বর ট্যাগ। 22 নম্বর ট্যাগ। দাম রাখছেন কেমন? এটার দাম হচ্ছে 42,000 টাকা। 42,000 টাকা। কোনো দর্শকের পছন্দ হলে সম্মানজনক কথা বলার জায়গা আছে। জি, একেবারে অল্প। এটা সাইড করে দেন। এই পাশে আরেকটি বকনা আছে, আর এই চারটে একসঙ্গে নিলে কেমন দাম? ভাই এই চারটা দিল কেউ লটে একসঙ্গে নেয়, কোনো দাম চলবে না ভাই, ওটা 42,500 করে দাম পড়বে। সিঙ্গেলি যা দাম চাইছেন একসঙ্গে নিলে 42,000 পার পিস। জি, পার পিসে পড়বে। আর এইগুলো আমরা গরুগুলা যেভাবে কালেকশন করে আসি ভাই, সীমিত লাভে গরু বিক্রি। সীমিত লাভে গরু বিক্রি। কেন ধরেন গরু যে আমার নামছে, হ্যাঁ, ওখান থেকে কিন্তু আমার গরু যে দাম দিয়েছে এই দামে বিক্রিও করছিলাম। আবার চিন্তা করলাম যে আজ প্রতিবেদন হবে, যদি আমার নাও থাকে তাহলে তো প্রতিবেদনটা আমার মিস যাবে। সেটাই। এই জন্য গরুগুলো আসছে, ইনশাল্লাহ যে দামে দিয়েছি খুবই সীমিত দামে দিয়েছে। আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে একটা সিঙ্গেল আছে, এটা দেখাই। পাশে আরো একটি লাল রঙের বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা একটা জার্সি বকনা ভাই। জার্সি বকনা বাচ্চা। বয়স কত মাস আছে এটার? সেটা 7 মাসের মতন। 7 মাসের মতো বয়স আছে। সম্পূর্ণ সুস্থ? জি জি, সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারের দিক দিয়ে ঠিকঠাক? জি ভাই। কোনো দর্শক চাইলে এটা দেখে পছন্দ হলে নিতে পারে। এটার দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছে হচ্ছে 33,000 টাকা ভাই। 33,000 টাকা আপনি দাম রাখছেন। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে বুকিং দিবে। জি ভাই। এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। আচ্ছা, সবশেষে এক জোড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই জোড়া সম্পর্কে একটু বলবেন? ভাই এই দুইটা, একটা হচ্ছে ফিজিয়ান করস, হ্যাঁ। দুইটাই 100% ফিজিয়ান, একটা করস। ক্রস টাইপের বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা। বয়স কত মাস করে আছে? বয়স এটা 7 মাস করে হবে দুইটারই। 7 মাস করে বয়স আছে। সম্পূর্ণ সুস্থ? জি, সম্পূর্ণ সুস্থ। গত সপ্তাহে দুইটা বিক্রিও করেছিল। গত সপ্তাহে বিক্রি করছেন, উঠে যায়নি? না না, উনি বায়নাও দিছে, বুক দিছে, প্লাস উনি আর বলছে যে ভাই আমার একটু এরকম সমস্যার কারণে হয়তো নিতে পারে নাই। টাইম নিছিল। তারপরে বললো যে ভাই আপনি এটা নাই বিক্রি করে দেন, আমার একটু সমস্যা, আমি পরে নিব, টাকাটা আপনার কাছেই রাখেন। এরকম একটা মানে সেটেলের ভিতরে আছে, এই কারণে আছে। তো এই দুটা কেমন দাম রাখছেন আপনি? এই দুটা দাম রাখছি যে দামাদামি নাম করা হয় 75,000 টাকা দাম। দামাদামি না করলে 75,000 টাকা জোড়ায়। জি জি। তো বিক্রি করার মতো এই গরুগুলোই আপনার নিকট ছিল, যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান? এখন দর্শকের উদ্দেশ্যে বলবো ভাই, যে যেখান থেকে গরু কিনেন দেখে শুনে কিনাটাই বেটার। হ্যাঁ, আর সবসময় যারা অরিজিনাল গরু কেনা মাত্রই উঠায় নেবেন, আর যারা রেগুলার প্রোগ্রাম দেয়, রেগুলার ভিডিও দেয়, ডেট মেনটেন করে, তাদের থেকে গরু কিনবেন, কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, তারাও ঠকানোর চিন্তা করবে না। না না ভাই। তো আপনার খামারের ঠিকানা শুরুতে একবার বলছি, আবারও বলছি, পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। এখানে এসে আপনার কথা বলে গরুগুলো দেখে শুনে কিনতে পারবে। জি ভাই। তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।